তাহলে বরফের টুকরোগুলো এখানে পড়বে। আর এখানে কাঁচা ফল টল এগুলো রাখবেন, আর হচ্ছে সারা বছর এই নর্মালি করে রাখবে, কোনো প্রবলেম হবে না। আর এখানে দুধ বা লিকুইড জাতীয় কিছু মাখন ভাজা এগুলো রাখার জন্য রান্না করার জিনিস, কাঁচা ফল আর নিচে কাঁচা শাকসবজি। আর গরমকালে এই বড় ছিদ্রগুলো বন্ধ থাকবে, আর শীতকালে ছোটো হবে। গরমকালে এটা, এখন তো গরমকাল, এখন চলে আসবে। সারা বছরই আপনি অটোতে জ্বালাবেন, কোনো প্রবলেম হবে না। এটা ফ্রিজে টোটাল ঠান্ডা কন্ট্রোল করে, লো মিডিয়াম হাই। আচ্ছা। আর কনভার্টেবল মুডটা হচ্ছে এটা, যখন আপনি আইসক্রিম রাখবেন এটা একদম ডিপ ফ্রিজে করে রাখে এটা কনভার্টেবল মুডে দিয়ে দেবেন। তাহলে ওটা আপনার আইসক্রিমটাকে ভালো রাখবে, কোনো রকম নষ্ট করবে না। এটার জন্য কনভার্টেবল মুড এটা। যদি আইসক্রিম রাখি তখনই করবো। আর এমনি অটোমেটিক চালাবেন, কোনো প্রবলেম হবে না। আর ডিপ ফ্রিজে কোনো লাইট থাকে না। ঠিক আছে, এখানে কোন